জীবনের আজকের পথ চলা, জীবনের আজকের পথ চলা তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আশার আলো জ্বালিয়ে দিতে, আশার আলো জ্বালিয়ে দিতে এসেছি জীবনেরই আজকের পথ চলা, জীবনেরই আজকের পথ চলা তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আশার আলো, আশার আলো, আশার আলো। এ দেশময় এ দেশ তোমায় বলছি সবাই গর্ব করে, রাখা কি আর পাতা সমান আমরা সবাই ভারতময়। এ দেশময় এ দেশ তোমায় বলছি সবাই গর্ব করে, রাখা কি আর পাতা সমান আমরা সবাই ভারতময়। রক্তে আছে কেন বেজায় আমার জন্মভূমি, রক্তে আছে কেন বেজায় আমার জন্মভূমি, আমার জন্মভূমি। এই মাটিতে এই মাটিতে জন্ম নিল পৃথিবীর প্রভু ঠাকুরের চরণ। এই মাটিতে এই মাটিতে জন্ম নিল পৃথিবীর আমার প্রভু ঠাকুরের চরণ, তাদের চরণ, তাদের চরণ চরণ। এই আছে আমি যেন পাখি পাখনা সীমানা সীমা ছেড়ে যাই প্রান্তে নীলঙ্গা পড়ে থেকে থাকনা। এই আছে আমি যেন পাখি পাখনা সীমানা সীমা ছেড়ে যাই প্রান্তে পড়ে শুধু রেখে থাকনা। এই আকাশ সোনা সোনা এই মাটি সবুজ সবুজ, এই আকাশ সোনা সোনা এই মাটি সবুজ সবুজ, রঙের ছোঁয়ায় হৃদয় বেড়েছে, আলোয় জোয়ারে খুশি বাঁধ বেড়েছে। নমস্কার, নমস্কার, সুধী সুধী শ্রদ্ধেয় সমবেত গাজন অনুরাগী দর্শক মন্ডলী তথা অনুষ্ঠান আয়োজক মন্ডলীকে আশার আলো গাজন তীর্থের পক্ষ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। মঞ্চলে মন্দির, দর্শক হলো দেবতা। এই দেবতাদের আশীর্বাদ যতদিন আমাদের মাথায় থাকবে ততদিন আশার আলো, আশার আলো থাকবে। মাননীয় দর্শক মণ্ডলী, আপনাদের অবগত করানোর জন্য কিছু কথা না বলুন নয়। আমরা জানি অন্তর্বিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। এই জীবনের পথ চলতে চলতে মানুষ জীবনের সঠিক ঠিকানা খুঁজে পায়। এই চলমান জীবন মানুষের জীবনে বিশেষভাবে জড়িয়ে আছে, তা কয়েকটি মাধ্যমের উপর। তারপর অন্যতম হলো রেল স্টেশন। এই স্টেশনকে কেন্দ্র করে শুরু হয়ে গত মানুষের নতুন স্বপ্ন, আমার কখনো কখনো কোন মানুষের জীবনে দুঃস্বপ্ন। তাই আমাদের বিশেষ আকর্ষণ থাকছে বিদ্যুৎ কুমার রচিত বিবেক সুন্দর জ্ঞান নির্দেশিত জিতে গেছে কেউ ভালোবাসায়, হেরে গেছে কেউ জীবনে, ভাবি গেছে ভালোবাসা শেষে দেখা শেষ স্টেশন। যুগাবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের পাদে পদে প্রণাম জানিয়ে মা সরস্বতী ও বাবা ভোলানাথের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি আমাদের প্রথম পর্বে। প্রথম নিবেদন, বিচার চাই, সুনন্দ রায় বিচার চাই, সুনন্দ রায়
বিচার চাই সুকান্ত রায়ের বিচার চাই। কেন কেন তুই আমার বউকে খুন করলি বল? কেন কেন তুই আমার বউকে খুন করলি? কেন কেন গ্রামের সোনা বড় ফসলে আগুন লাগিয়েছিস? বল কেন কেন গরিব মানুষের মুখের খাবার কেড়ে নিতে চেয়েছিস? বল কেন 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 বল? আজ তোর কারণে এই সমাজের বুকে আমি ধরছি না। কেন কেন তুই আমার জীবনটা এইভাবে শেষ করে দিলি? বল কেন? বন্ধ কর রানীমা, বন্ধ কর এমন হিংসার খেলা। না রানীমা, এইভাবে মরতে থাকলে ও যে মারা যাবে। অন্যায়ও করেছে, সাজাও পাবে। পাপিকে খুন করে নিজের পাপ পারিও না। রাজাদের বউকে খুন করলে, সাবিত্রীকে বলাৎকার করলে, এত বড় জঘন্য অপরাধ করার সময় নিজের সন্তানের কথা একবারে ভাবলে না? চুপ করে আছিস কেন? জল আমার আমার শুধু একটু জল ভিক্ষা দাও। রাজন, ওর হাতের বাঁধনটা খুলে দে আর ওকে একটু জল ভিক্ষা দে। আর সত্যি কথা না বললে ওকে কঠিন শাস্তি দেওয়া হবে। ঠিক আছে জমিদার বাবু, ওকে আমি জল ভিক্ষায় দিচ্ছি। বাবু, আপনি আপনি আর চুপ করে থাকবেন না। ও যে একটা হিংস্র জানোয়ার, ও একটা শয়তান। ও যে ছাড়া পেলে সবাইকে খুন করবে। তাই এর একটা বিহিত আপনি করুন। আমি মরার আগে যেন এই শয়তানটার মৃত্যু আমি দেখে যেতে পারি। লজ্জা! এই শিক্ষিত সমাজের কাছে এদের চরম লজ্জা। লজ্জা শিক্ষিত সমাজ। রানীমা, এই শিক্ষিত সমাজ অনেক বদলে গেছে। এই দেশের মানুষ মানুষকে হিংসা করে, ধর্ষণ রাজনীতি নিত্যদিনের খেলায় দাঁড়িয়েছে। এই সমাজটা অনেক বদলে গেছে। তোদের মতো মানুষদের জন্য বদলে গেছে। তোদের কারণে মানুষ ভয়ে ভয়ে দিন কাটায়। ধর্ষণ, খুন, রাহাজানি ভেবে দেখিস না কত বড় ভুল করছিস। কিসের ভুল? যারা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সম্পদ চুরি করে ওই বিদেশে চলে গেল, তারা কোনো ভুল করলো না। আর যে ছেলেটা খিদে জ্বালায় ওই রাস্তার দোকান থেকে একটা রুটি চুরি করে খেয়েছে বলে সেই ছেলেটা কি বড় ভুল করেছে? বন্ধ করে এখন তো সত্যের বাণী। সত্যের সামনে দাঁড়িয়ে আজ গ্রামের সকল মানুষ অশান্তির আগুনে জ্বলছে। তোকে খুন করবো বলে আজ গ্রামের সকল মানুষ বসে আছে তোর বিচারের আশায়। কিসের বিচার? আমি শুধু ভাই, আমার বিচার আমি নিজেই করি। একটা কথা বলে কিন্তু জমিদার বাবু, আমি একটা আহত চিতাবাঘ। আর এই চিতাবাঘ যদি আমার খাতাকে ছাড়া পাই, যারা আমার স্ত্রীকে দায়নি অপরাধ দিয়ে শেষ করছে, এই প্রতিটা গ্রামের মানুষকে আমি সহজে আমি শেষ করে দেবো। জমিদার বাবু, সহজে আমি শেষ করে দেবো। এই সন্তানের কথা, সন্তানের ভবিষ্যতের কথা। গিন্নিমা, আমার আমার সন্তানকে আজ আমার কোলে একটু দেবে? ওকে না আজ আমাকে বড় আদর করতে ইচ্ছা করছে। এই এই বুকে জড়িয়ে ওকে আমাকে ঘুম পাড়ানো কারণে শোনাতে ইচ্ছা করছে। দেবে গিন্নিমা? আমার সন্তানকে আমার কোলে দেবে? সুকান্ত, তোর সন্তানকে তুই কোলে নে। যার একটু হাসিতে আলো হয়ে যা, ভালোবেসে তারে আমার বুকে ভরে যা। সুকান্ত, যার একটু হাসিতে আলো হয়ে যা, ভালোবেসে তার আমার বুক ভরে যা। যার একটু হাসিতে আলো হয়ে যা। শুকিয়ে গেছে জীবনে গঙ্গা, বুকে এখন চোরাবালি। খাঁচারে পাখি
গেছে নূরে শূন্য খাঁচা খালি থাক না খোকা বুকেতে আদরে আমার থাক না খোকা বুকেতে আদরে আমার ঘুম ঘুম চোখে মন আজে ডাকছে আমার যার একটু হাসিতে আলো হয়ে যায় ভালোবেসে তার আমার বুক ভরে যায় যার একটু হাসিতে জমিদার বাবু আপনি কি করলেন? নিজের নীতি কর্তব্য পালন করতে গিয়ে একটা সন্তানের ভবিষ্যৎ তুমি শেষ করে দিলে। আমি জমিদার চন্দ্রশেখর রায় চৌধুরী অন্যায়কে সর্বদা ঘৃণা করে তাই বলে কোনো সুন্দর জীবনকে শেষ করে নয়। তাই আজ থেকে এই সন্তান আমার কাছে আমার পরিচয়ে বেঁচে থাকবে। দল প্রোপাইটার সুশীল গায়েন ও সুকুমার গায়েন, দল ম্যানেজার বাবলু গায়েন, সহ ম্যানেজার অমিত বৈদ্য, ধ্বনি রিতা সাউন্ড সার্ভিস নিয়ন্ত্রণে বিনোদ সর্দার, আলো গায়েন ইলেকট্রিক নিয়ন্ত্রণে অমিত বৈদ্য, যন্ত্র সঙ্গীতে মুখ্য যন্ত্রী সুমন মন্ডল, তবলার জাদুকর দীপক সর্দার ও অপপ্যাক মাস্টার রাজীব। চরিত্র চিত্র আচ্ছার গায়ক পুণ্যশেখর, নবদার নতুন সুযোগ বিকাশ বাচ্চা, রূপের কুমার রাত পাউডার মেসেঞ্জার সুদনু সর্দার, প্রতিভাময় প্রতিভা ও গজল প্রিয়া প্রসন্ন সর্দার, গজল মহানায়ক সুন্দর জ্ঞান ও গজল প্রতিবাদী বিদ্যুৎ কুমার। স্মরণীতিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, হাসি কখনো হারা প্রেমিকাকে বুকে নিয়েছে, রয়ে গেছে চোখেরই তারাতে ভারত পলক ফেল না। তোমায় যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জন্মে জন্মে যুগে যুগে এই অনিবার, চিরকাল ধরে মুক্ত হৃদয়ে গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছে কত উপহার, জন্মে জন্মে যুগে যুগে এই অনিবার। তো আমি কবিতার বাণী মন হলো চঞ্চল, এই ব্যাকুল হৃদয় ধরতে যে চাই যতই করো ছল। তুমি হ্যাঁ আমি। তুমি তো পুরো আমাকে লজ্জা ফেলে দিলে। কেন? যখন নিজের স্বপ্নের মানুষ এসে গোপন ভাবে ধরা দেয়, তখন সেই নারীর কাছে যে কত বড় লজ্জা তা তুমি বোঝো না। তাই আমি তোমার সাথে কিভাবে বলবো তোমার, তুমি যে শুধুই আমার যত ভালোবাসা জড়িয়েছে তোমার মায়া, জড়িয়েছে তোমার মায়া, কিভাবে বলবো তোমার, তুমি যে শুধুই আমার যত ভালোবাসা জড়িয়েছে তোমার মায়া, জড়িয়েছে তোমার মায়া, কিভাবে বলবো তোমার। সারা জীবন থাকবে সাথে, ছায়া হয়ে সুখে দুঃখে দুজন রব সাথে, কথা দাও সাথে সারা জীবন থাকবে সাথে, ছায়া হয়ে সুখে দুঃখে দুজন রব সাথে, ধন্য বড় আমার জীবন, ধন্য বড় আমার জীবন, শুধু তোমার ছোঁয়া। কিভাবে বলবো তোমার, তুমি যে শুধুই আমার যত ভালোবাসা জড়িয়েছে তোমার মায়া, জড়িয়েছে তোমার মায়া, কিভাবে বলবো তোমার।
নন্দিনী নন্দিনী আমি যে তোমাকে সত্যিই খুব ভালোবাসি আর তোমার ভালোবাসায় আমি আমার জীবনটাও দিতে রাজি। এটাই তো আমি চাই। আমি জমিদার চন্দ্রশেখর রায় চৌধুরী অন্যায়কে সর্বদা ঘৃণা করে আমি অবাক হয়ে যাই আমার বাড়িতে আমার চোখের সামনে প্রেম নিবেদন। বাবা আমি বলেছিলাম না আমি বিদেশে পড়তে গিয়ে, তাছাড়া ও না খুব ভালো ছেলে আর আমি ওকে ভালোবাসি। তোর ভালো মন্দ বোঝার দায়িত্ব আমার আছে রে মা। তাছাড়া তোর সুখ আমার সুখ। তুমি? হ্যাঁ রে মা, হ্যাঁ আমি পাশের ঘর থেকে সব শুনেছি। তা বাবা তোমার পরিচয়? নাম আমার বিভন্ন রায়, পিতার নাম অভিমন্যু রায়, গ্রাম শিমুলগঞ্জ। বিদেশে পড়াশোনা শেষ করে বাবার ব্যবসা থেকে দেখাশোনা করছি। তাহলে আমি এখন যাই। যাই বলতে নেই, বলো আছে। নন্দিনী আমি তাহলে আসি। বিবর্ণ বাবা বাড়িতে তো সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু নন্দুকে তো দেখতে পাচ্ছি না। নন্দু কোথায় বাবা? নন্দ আবার কোথায়? হয়তো কোনো বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে কর্তব্য পালন। নন্দু আবার কোথায়? হয়তো পুরনো স্মৃতি বুকে নিয়ে কোনো এক নদীর ধারে আপন মনে গান গাইছে। ঠিক আছে মা, নন্দু আজকে বাড়িতে আসো, ও আসলে ওর সাথে আমি জানি না কি গাইবো আমি, ভুলে গেছি বুকে শুধু হাহাকার, সেই তো সাথে আমার কেমন করে ছোট্ট বিলাই তুমি বুঝেছো তোমার কথা, সেই সব হারালো কথা। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি বুকে শুধু সেই কেমন বলে চিহ্ন বিলাই বোঝো সুখ তোমার কথায়, সেই সব হারালো কথা। তুই আবার অতীতের কথা ভাবছিস বাবা? তোর কষ্ট দেখলে আমাদের বড়ই কষ্ট হয়। তাছাড়া আমরা তো আছি। জন্ম দিল যে সে মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। জন্ম দিল যে সে মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। বুকে চাপা কান্না আকাশে তারা জীবনে পথে খুঁজে গেছে মাকে, কেমন করে ছিন্ন বিলাই বুঝে সুখ তোমার কথায়, সেই সব হারালো কথা। তোকে আমি বারবার বলছি বাবা, তুই অতীতটাকে ভুলে যা, অতীতটাকে ভুলে যা। আমি তো অতীতের কথা ভুলে যেতে চাই গো মা, আমি তো অতীতের কথা ভুলে যেতে চাই, কিন্তু আমার মন যে ভুলে যেতে দেয় না। আমি যে ভুলে যেতে চাই, আমি ভুলে যেতে চাই সেই হত্যাকাণ্ডের কথা, সেই রক্তাক্ত দিনের কথা। দোহাই নন্দ দোহাই, তুই আর সেই পুরানো অতীতটাকে মনে করিয়ে দিস না, তুই আর সেই পুরানো অতীতটাকে মনে করিয়ে দিস না। দিলি তো শুধু জমিদার বাড়ি কাঁদিয়ে। এ মা, আমার ঠাকুর ঘরে অনেক কাঁদে বাকি রে মা। আমি তাহলে আসি রে মা, আমি আসি। নন্দু এবারে তোমার চোখের জল মুছে এবার তুমি আমার কথা শোনো। তোমার এই দুঃখের খাতা বন্ধ করে এবার তুমি সুখের খাতা খোলো। জানো নন্দু, আমি আজ খুব খুশি। নন্দু আমি আজ খুব খুশি। একই তুমি এখনো সেই বোকার মতো দাঁড়িয়ে আছো? তুমি তো একবারও জানতে চাইলে না কেন আমি আজ এত খুশি? হ্যাঁ নন্দিনী, তা তুমি আজ এত খুশি, তা কেন? জানো নন্দু, আমি না একজনকে ভালোবাসি, আর সে হলো বিভন্ন রায়। আর আমাদের ভালোবাসাটাকে বাবা মা মেনে নিয়েছে, তাই আমি খুব খুশি নন্দু, তাই আমি খুব খুশি। নন্দু তবে যাওয়ার সময় আমি একটা কথা বলে যাই,
তোমার অতীতে কি ঘটেছে না ঘটেছে আমি কিছু জানি না আর জানতেও চাই না। তবে তবে তুমি একটা কথা মনে রেখো, অতীতকে মনে রাখা যায়, কিন্তু অতীত নিয়ে বাঁচা যায় না নন্দু, অতীত নিয়ে বাঁচা যায় না নন্দু, অতীত নিয়ে বাঁচা যায় না। কেন কেন কি আমার মনের কথা বুঝতে চাইছে না? কেন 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 কি আমার মনের কথা জানতে চাইছে না? নন্দিনী নন্দিনী বলে গেল আমার চোখের জল মুছে ফেলে, আমার দুঃখের পাতা বন্ধ করতে করতে। ওই নন্দিনী নন্দিনী আমাকে বলে গেল আমার চোখের জল মুছে ফেলে, সে তার ভালোবাসার মানুষের সাথে তার সুখের পাতা খোলো। যদি অন্য কাউকে যদি ভালোবাসবে তাহলে আমার ভালোবাসার মূল্য কোথায়? নন্দিনী যদি অন্য কাউকে যদি স্বপ্ন দেখবে তাহলে আমার চোখের স্বপ্নের দামটা কোথায়? সবাই কি ভাবছে আমি বাড়ির ছেলে হয়ে এমন কথা বলছি কেন? বলবো সব আমি বলবো। তবে তবে সময় হলে সব বলবো। একটা মাত্র মেয়ের বিয়ে, বাড়িতে খুশির আলোড়ন আলোকিত, সবাইকে দেখতে নিজে নিজে কাজে ব্যস্ত, এদিকে সময় চলে যায়, বরপক্ষকে আনতে যেতে হবে, কাকে যে পাঠাই আর নন্দটা না গেল। আমি এখানে নন্দ, আজ তো তুই খুব খুশি, এত খুশি যে এর আগে কখনো দেখিনি। বাবা আমি আজ খুশি হবো না? আজকে তো নন্দিনীর বিয়ে, কত নাচ গান হবে, কত ভালো মন্দ খাওয়া হবে। চলো বাবা আমি খুব খুশি। জানো বাবা আমার কি মনে হচ্ছে যেন আজকে নন্দিনীর বিয়ে হচ্ছে না, যেন মনে হচ্ছে আমার বিয়ে হচ্ছে। জানো বাবা আমি খুব খুশি, আমার সে অতীতে ফেলা। আমার একমাত্র মেয়ে তোর সঙ্গে বিয়ে দেবো, তাছাড়া তোর মতো পঙ্গু ছেলের সঙ্গে। আমি পঙ্গু ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। আমি কি দেখছি? তুই তেরা পঙ্গু নয়, ও একটা সমস্ত পাচ্ছি এই নাটকে আসল নায়ক হচ্ছে। আমি এই নাটকের নায়ক নয়, আমি এই নাটকের একজন বড় খলনায়ক। ওরে কাকা, তুই আমাকে মারছিস বাবা, তোকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি রে বাবা। তুই আমাকে মারিস না বাবা, তুই আমাকে মারিস না। কোলে পিঠে করে মানুষ করেছে, ছোট থেকে বড় করেছে, আর তোমার এই সাদের পিঠে আমাকে জন্ম তো দাওনি। কি ভাবছেন মা? যে ছেলেকে ছোট থেকে বড় করলে মানুষ করলে আর সেই ছেলে তোমাকে এইভাবে আঘাত করছে। একটা কথা মনে রেখো মা, পর কখনো আপন হয় না। আমি কি করছি? যাকে আমি ছোট থেকে মা বলে রেখেছি, বলো আমার মাকে কে খুন করেছে? একদম চুপ করে থাকবে না বর্ণ, বলো আমার মাকে কে খুন করেছে? ও
ও তোমাকে খুন করছে নন্দিনী। ও তোমাকে ভালোবাসে না, ও তোমার সম্পত্তিকে ভালোবাসে। আর তোমার মা জানতে পারাই ও তোমার মাকে খুন করেছি। জানো নন্দিনী, জানো? আর আমি বাধা দিচ্ছিলাম বলে ও আমাকে পর্যন্ত খুন করতে চেয়েছিল। মা, ও মা, এ কি হয়ে গেল মা? তুমি ওর কথা বিশ্বাস করো না। ও আমাকে মারতে চেয়েছিল, ওই তোমার মাকে খুন করেছে। তুমি জানো তুমি কাকে কি বলছো? যে মানুষটা তার নিজের হাতে একটা কলম ধরতে পারে না, যে মানুষটা তার নিজের পোশাক সে ভালোভাবে পরতে পারে না। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি আর তুমি কিনা তাকাই দোষ দিচ্ছ। আমি জানি নন্দিনী তুমি আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। তাই জেনে শুনে এমন একটা খুনি অপরাধীর কাছে তোমার জীবন আমি রাখবো না। আমি কি দেখছি নন্দু? ও তুমি তাহলে পঙ্গু না? নাই পঙ্গু না, আমি ছদ্মবেশে ছিলাম।